আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক লাভারদের জন্য একটা সুখবর রয়েছে, কারণ এইচএম ট্রেডার্স এর সেকেন্ড আউটলেট কিন্তু অলরেডি ওপেনিং হয়ে গিয়েছে। সো গ্র্যান্ড ওপেনিং আমি চলে আসছি এইচএম ট্রেডার্স এ। আমার সাথে আছেন দা ওয়ান অনলি রাজু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ফাহিম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। আজকে এই ভিডিওতে কিন্তু বেশ কিছু নতুন স্টকের বাইকগুলো দেখাবো। সো ভাই আপনাদের শোরুমের অ্যাড্রেস যদি বলতেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 63/ক, ঢাকা মগবাজার মোড়, ঘরোয়া রেস্টুরেন্টের পাশে। এক্স্যাক্টলি। সো যারা কিনা বাইক কিনতে আসেন তারা যদি সময় নষ্ট না করে এই মুহূর্তে চলে আসতে পারেন এইচএম ট্রেডার্স এর সেকেন্ড আউটলেটে, কারণ বাইকের সাথে ধামাকা ডিসকাউন্ট রয়েছে এবং যারা ভিডিওর কথা বলবে তার জন্য কিন্তু স্পেশালি কিছু ডিসকাউন্ট করা হবে। শোরুমের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছুই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সো আর কথা বলছি না, চলুন আমরা প্রত্যেকটা বাইকের কালেকশনগুলো ভিডিওর মাধ্যমে এক্সপ্লোর। সো ভাই আমরা দেখতে পাচ্ছি নতুন অনেক কালেকশনের বাইক আছে আপনাদের শোরুমে। তো আমাদের প্রত্যেকটা বাইকের সাথে যদি পরিচয় করে দিতে। হ্যাঁ, আমাদের অনেক বহুল আকাঙ্ক্ষিত এই শোরুমটা অনেক দিন ধরে আমরা উদ্বোধন করব করে আমরা আসলে শেষ পর্যন্ত উদ্বোধন হয়ে গেল। এক্স্যাক্টলি। এদিক দিয়ে আমরা খুবই হ্যাপি এবং আপনাদেরকে অনেক একটা সুখবর দিব, একটু ওয়েট করতে হবে। আর এই মুহূর্তে আমাদের কাছে বেশ কয়েকটি কালেকশন আছে, সিবিউ কন্ডিশন এবং প্রিমিয়াম সেগমেন্টের অনেকগুলো বাইক আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। তো প্রথমে আমি যদি বলি, আমাদের কাছে R15 ভার্সন 4 এর ব্লু কালার আছে, আমাদের কাছে ব্ল্যাক কালার, দুটো কালারই আমাদের কাছে আছে। এবং এর পাশাপাশি R15M সিলভার কালারটা আমাদের কাছে পেয়ে যাবেন। ওকে, সো এটা হচ্ছে ভার্সন 4 ব্লু কালার না? জি, R15 ভার্সন 4 এর ব্লু কালার এবং ব্ল্যাক কালার। আর হচ্ছে এটা হচ্ছে নন এবিএস, যেটা নন এবিএস ভ্যারিয়েন্ট, ইন্দোনেশিয়ান ভার্সন, যেটার এবিএস হয় না। আচ্ছা, ওকে। এটা তো ইন্ডিয়ান ভার্সন একটা হয় না? ইন্ডিয়ানটা কি अवेलेबल আপনাদের কাছে? আমাদের কাছে পাবেন না, আমরা ইন্ডিয়ান প্রোডাক্ট একটু তুলনামূলকভাবে কম কাজ করি ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে। আচ্ছা, আমাদের কাছে শুধুমাত্র ইন্দোনেশিয়ান এবং থাইল্যান্ডের প্রোডাক্ট अवेलेबल পাবেন সবসময়। রাইট। সো এই পাশে দেখতে পাচ্ছি ইয়ামাহা R15M রয়েছে। জি, মার্কেটে যেটা এই মুহূর্তে প্রিমিয়াম বাইকগুলোর মধ্যে সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন একটি বাইক, যেটা এখন এই মুহূর্তে আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। ওকে, এটা ইন্দোনেশিয়ান ভার্সনের সিঙ্গেল, জি, ইন্দোনেশিয়ান ভার্সনের এবিএস বাইক, এবিএস ভ্যারিয়েন্ট। জি, রাইট, ডুয়াল চ্যানেল এবিএস যেটা। জি, ডুয়াল চ্যানেল এবিএস। আচ্ছা, এর পাশাপাশি ইয়ামাহা এক্সএসআর 155, আচ্ছা, যেটা WGP এডিশন, WGP এডিশনের এই ভ্যারিয়েন্টটা আমাদের কাছে আছে। মার্কেটে অনেক ধরনের WGP এডিশন আছে মার্কেটে এক্সেসরের, কিন্তু অবশ্যই আমি কাস্টমার বা ভিউয়ার্সদেরকে বলবো, মার্কেটে যখন আসবেন অবশ্যই দেখে শুনে বা যাচাই করে নেবেন সে কোনটা আসল বা কোনটা একটু অন্যরকম। কারণ WGP এডিশনের সবসময় উপরে একটা স্টিকার থাকে। আচ্ছা, WGP এডিশন লেখা, 61GB এডিশন লেখা থাকে ইয়ামাহা, এটা লেখা থাকে। অবশ্যই আপনারা এই স্টিকারটা দেখে তারপর যদি এই কালারটা নেন অবশ্যই এটা দেখে নেবেন। ওকে, আমরা তো বলতে পারি এটা খুবই এক্সেপশনাল এবং স্পেশালিটি কালার। এটা একটা স্পেশাল এডিশন এক্সএসআর 155 এর। ওকে, আর ওই পাশে দেখতে পাচ্ছি Repsol রয়েছে, R15M রয়েছে। Honda Repsol এই মুহূর্তে আসলে পেয়ে যাবেন। এই যে আমাদের কাছে এইখানে আছে Repsolটা, দেখতে পাবেন। ওকে, Repsol 2021 এর মডেল, ডুয়াল চ্যানেল এবিএস। 2021 এর মডেল, ডুয়াল চ্যানেল এবিএস। এবং এটার অনেকগুলো কোয়ান্টিটি আছে, প্যাকেট খুলে নিতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন। ওকে, আচ্ছা, ওইখানে যে বাইকগুলো আছে ওগুলো মনে একদম ইনটেক অবস্থা আছে। ইনটেক বাইক, এগুলো একদমই ইনটেক বাইক। আমাদের প্রত্যেকটা মডেলেরই বাইক अवेलेबल আছে, অনেকগুলো কোয়ান্টিটি আমাদের কাছে अवेलेबल আছে। ওকে, কেউ চাইলেই তো কাস্টমার নিজের হাতে এগুলো চাইলেই অবশ্যই নিজের হাতে প্যাকেট খুলে নিতে পারবে, কিন্তু আমাদের কাছে সমস্যা হলো বেশি দিন আমরা রাখতে পারি না। দেখা যাচ্ছে আজকে এই ভিডিওটা করছেন, কয়েকদিন পরে যদি আপনারা এই ভিডিওটা দেখে আসে কিন্তু এসে দেখবে আমাদের কাছে স্টক अवेलेबल নেই, তখন আমরা আসলে কিছু করার থাকে না, দিতে পারি না আমরা। রাইট। সো ভাই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কি স্পেশালি কিছু ডিসকাউন্ট করা হবে? অবশ্যই ভিডিও থেকে যারা আসবে অথবা আমাদেরকে ফোন দিবে এবং আপনার ব্লগের কথা বলবে, অবশ্যই আমরা চেষ্টা করব এবং অবশ্যই চেষ্টা করব একটা ভালো একটা ডিসকাউন্ট বা অবশ্যই ভালো একটা সম্মান করার চেষ্টা করব। রাইট। ভার্সন 3 দেখতে পাচ্ছি। ভার্সন 3 এই মুহূর্তে আছে আমাদের কাছে ব্লু কালার। এটা কি ইন্দোনেশিয়ান? ব্লু কালার ইন্দোনেশিয়ান। ওকে, 2021 এর মডেল, ব্লু কালারটা আছে। আচ্ছা, ভার্সন 3। তারপর রয়েছে ইয়ামাহা এক্সএসআর এর ইয়েলো কালারটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। ওকে, ইয়ামাহা এক্সএসআর এর ডেটনা ইয়েলো কালার এটা। এবং এটাও একটা এক্সেপশনাল এবং স্পেশাল এডিশন। রাইট, এটা কারণ এই কালারটা আপনার সব শোরুমে পাওয়া যায় না। সব শোরুমে তো পাওয়া যায় না, এবং রাস্তায় অন্যান্য কালার যেরকম अवेलेबल থাকে এক্সেসরের, এটা একদমই কম, সবচেয়ে কম अवेलेबल এটা পাবে। কেউ যদি এটা নিয়ে কেউ রাস্তা রাইড করে অবশ্যই সবাই তাকিয়ে থাকবে এটার দিকে। ওকে, এবং এটা খুবই হাইলাইট হয় রাস্তায় এই কালারটা। রাইট, খুব অনেক আই ক্যাচিং আমরা বলতে পারি। জি। এটার দেখো অনেক কালেকশন আছে ওই পাশে, এটারও কালেকশন আছে, ইনটেক প্যাকেট করাও আছে। ওকে, আর কেউ চাইলেই ইনটেক প্যাকেট থেকে নিজের বাইকটা আনপ্যাক করে নিতে পারবে, রাইট? ওকে, আর নতুন শোরুমে যদি ভিডিও দেখে আসে তাহলে তো ডেফিনেটলি কিছু ডিসকাউন্ট করা হবে। অবশ্যই ফাহিম ভাই,
আপনার কথা আপনার ব্লগের দেখে যদি আসে অবশ্যই আমরা চেষ্টা করব একটা ভালো সম্মানে প্রদান করার। এখানে আমাদের প্রিমিয়াম সার্ভিস সেন্টারের কাজ চলতেছে, অনেকটা কাজ আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে, টুকিটাকি কিছু কাজ বাকি, কিছু টুলস পাতি, কিছু সেট আপ বসানোর কাজ বাকি। কাল পরশুর ভিতরে ইনশাল্লাহ কাজ শেষ হয়ে যাবে। তো আমরা হোপফুলি এই উইকের শেষের দিকে সার্ভিস সেন্টার अवेलेबल পেয়ে যাব। এই উইকের শেষের দিকেও লাগবে না, এর আগে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ওকে, আমরা চেষ্টা করেছি একদম ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা সার্ভিসের দেওয়ার জন্য কাস্টমারদেরকে। কাস্টমাররা তাদের বাইক নিয়ে আসবে, এসে এখানে বসবে, অবশ্যই পুরোটা জায়গা এখানে শীততাপ নিয়ন্ত্রিত, বসে এক কাপ চা কফি খেতে খেতে ইনশাল্লাহ এখানে তাদের বাইক সার্ভিস হয়ে যাবে। ওকে, থ্যাংক ইউ সো মাচ ভাই। আপনাকেও ধন্যবাদ ফাহিম ভাই। অলরাইট, সো বাইক কিন্তু প্রচুর পরিমাণে আছে, আমরা সময় স্বল্পতার কারণে সবগুলো দেখাইতে পারিনি, রাইট? সো এখান থেকে যাদের যে বাইকগুলো প্রয়োজন আপনারা কিন্তু সরাসরি সময় নষ্ট না করে চলে আসতে পারেন HM ট্রেডার্সের সেকেন্ড আউটলেট। এটা হচ্ছে আপনার নিচ তলায় আগে শোরুমটা ছিল, এখন হচ্ছে সেকেন্ড ফ্লোরে। জি, আন্ডারগ্রাউন্ডে ছিল, এখন আমরা ফার্স্ট ফ্লোরে উঠে গেছি। এক্স্যাক্টলি। শোরুমের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আর ভিডিওর কথা মেনশন করলে স্পেশালি কিছু ডিসকাউন্ট করা হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এক্স্যাক্টলি। সো ব্লগটা ভালো লাগলে ডেফিনেটলি লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিবেন। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ব্লগ, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।